তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি মিঠুর খুব ভালো আছি। তো মিঠুকে তো বাড়িতে রেখে দিয়ে এলাম, ভাবলাম ওকে সুজি খাইয়ে আমিও চাটা খাইয়ে তারপরে বাড়িতে ওকে নিয়ে আসবো স্নান করার সময়। চা খাওয়ার পরে এবার স্নান করতে চলে আসবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা দেখে খুব ভালো লাগবে। আর প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। আর চলো যে থালা বাসন সবগুলো ধুতে আছে। আমি দেখো এরা কী করেছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি বাগান থেকে বাড়িতে চলে এসেছি আর ঘর মোছামুছি শুরু করে দিয়েছি। তো ঘর মুছতে মুছতে ভাবলাম তোমাদের একটু দেখাই। তো সেই জন্য আমি আবারও এই যে ফ্যান চালিয়ে ভাবলাম অনেকটাই ঘর মোছা হয়ে গেছে। তো ভাবলাম শেষের সময় তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে মিঠু আমার সামনে চলে আসবে, জানি না কেন আসে। প্রত্যেক দিন যেখানে থাকে মিঠু একেবারে উড়ে নিচে নেমে চলে আসবে। চলো তোমাদের দেখিয়ে দিই। আর এই যে স্কুল যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, স্কুলে চলে যাবো। অনেকক্ষণ থেকে তো তোমাদের কাছে আসা হয়নি। তো কী কী রান্না করছি তোমাদের কাছে দেখা হলো না। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। কম্পিটিশনে কী করছে এই যে দেখো মিঠুসোনা। আর এই যে দেখো মিঠুসোনা এখানে বসে বসে এতক্ষণ ধরে মোবাইল দেখছিল। আর এই যে এখন বসে বসে মোবাইলটা এখন নিয়ে নিলাম। তো এই দেখো বসে বসে এবার ঘুমোবে, ঘুম পেয়েছে মিঠু। আর এই দেখো খাবার তো দেওয়া আছে, ডাল ভাত, সুজি আর দুধ। আর জল তো খেলো, তো জল যদি খাই তো ওখানে রাখা আছে, ও ওখানে গিয়ে খেয়ে নেয়। আর চলো তোমাদের একটু চটপট করে দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। দেখিয়ে দিই। এই যে ভাত হয়ে গেছে আর এখানে রান্না হয়েছে চিকেন, আলু মাখা হয়েছিল, আলু মাখা খাওয়া হয়ে গেছে, একটুখানি পড়ে আছে। আর এখানে আছে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, আর এখানে আছে ডাল। তো খাওয়া দাওয়ার পর যেটুকু বেঁচে আছে সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো তাড়াতাড়ি করে স্কুলে যেতে হবে। আর এই দেখো ঘরের অবস্থা আমার। মিঠু ভালো করে থাকবে, শোন না। মিঠকো মিঠকো মিঠকো। আর এই দেখো আজকে মিঠুর টেবিল একবারে পরিষ্কার করে গুছিয়ে দিয়েছি। তো মিঠু ভালো করে থাকবে, হ্যাঁ ঘুমাবে। এবার তো মিঠু ঘুমাবে। তো মিঠুর জন্য আমি লাইট অফ করে দিয়ে যাব। এই দেখো মিঠকো ঘুমাবে। মিঠু এখন অনেকক্ষণ 2-3 ঘন্টা ঘুমিয়ে থাকবে। আসছি মিঠু। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রাস্তায়। আজকে মেঘলা মেঘলা করছে, ছাতা নিলাম না যে গো। নাও পড়তে পারে, পড়তে পারে একদম। ছাতার হাতে নিয়ে যাওয়ার জন্যই লাগে, রাস্তায় না জল আসে। হ্যাঁ হ্যাঁ স্কুলে পড়লে কিছু না, আসা যাওয়ার সময় অসুবিধে।
তো চলো খুব তাড়াতাড়ি করে হাঁটতে হবে, তাছাড়া বৃষ্টি চলে আসতে পারে, খুব মেঘ করে আছে। ক্ষেতগুলো জলে ভর্তি হয়ে গেছে। এবার এই ক্ষেতগুলোতে ধান চাষ হবে, দেখতে পাচ্ছ আগে কি সুন্দর জল দেখ লাগছে। বল আয় ঘুমাবি তাই, লাইট অফ করে দিই। হ্যাঁ আয় আয়, উড়ে চলে গেছে বাইরে। আয় আয় মিঠু গো, আয় ঘুমাবিস তাই। হ্যাঁ আয় আয় মিঠু। হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ আমি এবার এখানে থাকবো ততক্ষণ মিঠু গো মামি মামি ততক্ষণ মনে মনে চিৎকার করবে। হ্যাঁ কেমিকে আয়, চল কোথায় তোমাদের দেখি। বলো এবারে বলো, মিঠু গো মিঠু গো মিঠু গো। দেখ চলে গেছে। আয় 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 বেটা, আয় বেটা, আয় বেটা, আজা বেটা, আজা বেটা। এই দেখ চলে গেছে। চলো তো চলো মিঠুকে এই যে আনারস দিয়ে দিয়েছি একটুখানি কেটে। আর এটা হচ্ছে তোমাদের তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই জানো আমার এটা বাগানের আনারস। তো মিঠুকে একটুখানি দিয়ে দিলাম। মিঠু একটুখানি আনারস খাক, ও তো ঘুমোতে গেল না, আমিও উঠে পড়লাম। তো চলো ও আনারস খেয়ে নিই, তারপর একটু শোবো। তো এই দেখো যেই আমি ক্যামেরা অন করেছি সেই কিন্তু মিঠু খেলতে বসে গেছে। তো চলো আমি ক্যামেরা এবার অফ করে দেবো, আর মিঠু একটু আনারস খেয়ে নেবে, তারপর আমি ওকে নিয়ে ঘুমোতে যাব। তো এখন বাজে সন্ধ্যা 6:30। এই যে আমি চানাচুর প্যাকেটটা নিতে এলাম, কাঁচি দিয়ে কাটলাম। আর মিঠুকে তো এই দেখো ওকে দুধ সুজি পেয়ারা, পেয়ারা তো দেখতে পাচ্ছ, পেয়ারা একটুখানিও ছোঁয়নি। এই দেখো ছোঁয়ার নাম নেই, একটুখানি সুজি খেয়েছে। আর এই যে মিঠু উড়ে উড়ে বেড়াচ্ছে। এই দেখো আমি চানাচুর মুড়ি খেয়ে নেবো। আচ্ছা তো দেখো মিঠু চানাচুর দেখে দেখো দৌড়ে নেমে গেছে। বাদাম আছে, বাদাম বাদাম খাওয়ার লোভে। তো এই চানাচুরের মধ্যে খুব বেশি একটা বাদাম নেই। এই দেখো ও ঠিক বেছে নিয়েছে, এতগুলো চানাচুরের মধ্যে ও বাদামকে ঠিক বেছে নিই। মিঠকু সোনা আমার। চলো যে বাদামগুলো আছে ওকে রেখে দিই, আমি তো খাবো না, ও খাবে। আমার মিঠকু সোনা দেখতে পাচ্ছ একটু রে। তো চানাচুরের বড়ো প্যাকেটগুলোতে একটু বেশি বাদাম বের হয়, আর এই প্যাকেটটা এরকম বাদাম চানাচুরের প্যাকেট, তো খুব বেশি একটা বাদাম সে পায়নি, 2-4টে বাদাম পেয়েছে। তো চলো যেগুলো পেয়েছে সেগুলোই ও খেয়ে নিই। তো এই যে খাওয়া দাওয়ার পর মিঠু সোনা আমার গা চুল করছে। তো চলো ভিডিওটা কত বড় হয়ে গেছে বুঝতে পারছি না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। দেখা হবে নেক্সট একটি নতুন ব্লগ নিয়ে। তো ততক্ষণ টাটা, বাই বাই।